प्रिय छात्र छात्री आमी आलोचना करछी नवम श्रेणी अंकेर बहुपदी संख्यामाला बा पॉलिनोमियल जे चैप्टरटी आछे सेटा निये आमी आगेर पर्वे बहुपदी संख्यामाला किभाबे चिनबो तार मात्रा कत पद तार प्रकारभेद एसब निये आलोचना करेछी। आज के हलो द्वितीय पर्व और एटी हलो आमार षोलो नम्बर भिडियो। देखो आमी तार जन्य हेडिंग दियेछी बहुपदी संख्यामाला पर्व टू। आमी एई पर्व टू एर प्रथमे देख एक बहुपदी संख्यामाला के किभाबे चिन्हित करा हय। आमी एक बहुपदी संख्यामाला लिखेछी एटाके आमी किभाबे चिन्हित करब एके प्रकाश करा हय एफ ब्रैकेटर मध्य एक्स दिए। एटा बला हच्छे एफ अफ एक्स इक्वल टू एटा एक्स केन एई जे चलराशि हच्छे एक्स तार जन्य ब्रैकेटर मध्य एक्स एर नाम दिलाम आमी एफ एक्स। शुद्ध एफ एक्स नय एके जी अफ एक्सो बला हय क्यों बोलते पारे पी अफ एक्स क्यों बोलते पारे किऊ अफ एक्स एगुलो दिए नामकरण करा हय चिन्हित करा हय। आमी आर एकटा बहुपदी संख्यामाला निच्छि धरो वाई टू दि पावार फोर माइनस वाई स्कोयर प्लस थ्री। तो एटा किभाबे लिखब एटा जेहेतु चलराशि हच्छे शुधुमात्र वाई ताहले एके लिखब आमी एफ अफ वाई क्यों जी अफ वाई लिखते पारे पी अफ वाई किऊ अफ वाई लिखते पारे। देखो आमी जे दुटो एक्साम्पल निलाम एक आर दुई दुटोई हच्छे किन्तु एक चल विशिष्ट बहुपदी संख्यामाला एक चल विशिष्ट कारण एखाने एक्स छाड़ा अन्य किछु नेई शुधु एक्स आछे एखाने ठीक तेमनी एकटाई चलराशि वाई आछे ताहले एटा एक एबं दुई एटा हच्छे एक चल विशिष्ट बहुपदी संख्यामाला। एबार जदि द्विचल विशिष्ट बहुपदी संख्यामाला हय जेमन थ्री एक्स स्कोयर प्लस फोर एक्स वाई प्लस वाई स्कोयर एखाने देखो एक्स वाई सब रयेछे दुटो चलराशि रयेछे एक्स आर वाई एटा किभाबे प्रकाश करब एटाके आमरा प्रकाश करब एफ ब्रैकेटर मध्य एक्स कमा वाई दिए। एइभाबे एकटा बहुपदी संख्यामालाके चिन्हित करा हय। एबार आमरा देखब बहुपदी संख्यामालार शून्य बोलते कि बोझाय। आमी एकटा बहुपदी संख्यामाला निच्छि एफ एक्स इक्वाल टू एक्स स्कोयर माइनस थ्री एक्स प्लस टू। এই বহুপদী সংখ্যামালাটার শূন্য বলতে কি বোঝায় আমি এবার দেখব। শূন্য মানে হচ্ছে এই বহুপদী সংখ্যামালাটার এই যে এক্স আছে চলরাশি এক্সের কোন মানের জন্য এক্সের কোন মানের জন্য এইটা শূন্য হবে এর মানটা শূন্য হবে তার মানে আমি বলতে পারি এক্সের কোন মানের জন্য এফ এক্স ইকুয়াল টু শূন্য বেরোবে एक्सर से ही मानटी के बोलो बहुपदी संख्यामालार शून्य। हमार काज होच्छे एक्सर कौन मानेर जोन्नो ए मानटा शून्य बेरोच्छे सेटा बेर करा। आमी एखाने एक्स इक्वल टू प्रथमे वन बसाच्छी ताहले कि होच्छे एखानटा एफ वन एफ एक्स छिलो एक्स जगहते एक बसाच्छी ताहले एफ वन इक्वल टू डान दिके बसबे एक्स जगहते वन वन स्कोयर माइनस थ्री इंटू वन प्लस टू तार माने वन आटू थ्री थ्री माइनस थ्री समान जिरो। ये देखो जिरो एसे गेल एटा आमी चाइछिलाम एक्सर कोन मानेर जोन्नो जिरो आसबे देखो एक्सर वन मानेर जोन्नो मानटा किन्तु जिरो एसे गेल। ताहले ए वन के बोलबो आमी एफ एक्स बहुपदी संख्यामालार शून्य। एटार कि आर कोनो शून्य नेई देखो आमी एक्स जायगाते दुई बसिएछि दुई बसालेओ किन्तु देखो टू स्कोयर माइनस थ्री इंटू टू प्लस टू कैलकुलेशन कर जिरो आसछे तार माने टू किन्तु टू मानेर जोन्नो शून्य आसछे टू होच्छे आर एकटी शून्य ताई आमी लिखेछि वन ओ टू हलो एफ एक्स बहुपदी संख्यामालार शून्य। लेखाने शून्य बेरोलो दुटो केन दुटो बेरोलो कारण आमी जे बहुपदी संख्यामालाटा निएछिलाम एइटार मात्रा होच्छे दुई मात्रा होच्छे दुई एइ जे सर्वोच्च घात दुई एटाई मात्रा आगे क्लासे बोलेछि मात्रा दुई तार जन्नोई दुटो मान बेरोलो मात्रा दुई तार जन्नो दुटो शून्य बेरोलो। ताहोले आमी बोलते पारी आगे क्लासे एगुलो छिलो मात्रा जदि एक होय जाके बोलेछिलाम एक घात बहुपदी संख्यामाला तार क्षेत्रे शून्य बेरोबे एकटी मात्रा जदि दुई होय द्विघात बहुपदी संख्यामाला तार क्षेत्रे शून्य बेरोबे दुटी मात्रा जदि तीन होय त्रिघात बहुपदी संख्यामाला तार क्षेत्रे शून्य बेरोबे तीनटी। अर्थात आमरा बोलते पारी एकटी बहुपदी संख्यामालार मात्रा
যত শূন্য বেরোবে ঠিক ততগুলি। এবার আমরা দেখব ধ্রুবক বহুপদী সংখ্যামালাগুলির শূন্য কি হবে। ধ্রুবক বহুপদী সংখ্যামালা তাকে বলা হয় কনস্ট্যান্ট পলিনোমিয়াল, অর্থাৎ কনস্ট্যান্ট পলিনোমিয়ালগুলোর শূন্য কি হবে দেখব। যেমন ধরো থ্রি একটা কনস্ট্যান্ট পলিনোমিয়াল, থ্রিকে লেখা যায় থ্রি ইন্টু এক্স টু দি পাওয়ার জিরো। এবার দেখতে হবে এক্সের কোন মানের জন্য, এক্সের কোন মানের জন্য এই টোটাল মানটা শূন্য হবে। তাহলে এক্সের সেই মানটিকে বলবো তিন ধ্রুবক বহুপদী সংখ্যামালার শূন্য। এখানে দেখো এক্সের আমি যাই মান বসাই না কেন, মানে সমস্ত বাস্তব সংখ্যা জিরো বাদে, এখানে কিন্তু জিরোটা কিন্তু নেই, এক্সের মান কিন্তু জিরো বাদে, জিরো বাদে যে কোনো বাস্তব মান আমি বসাই না কেন, এর মান, এইটার মান সবসময় ইকুয়াল টু থ্রি হবে, কোনো দিন জিরো আসবে না, কোনো দিন জিরো আসবে না। কেন থ্রি আসছে দেখো আমি দেখিয়েছি, এক যদি বসাই তাহলে কি হচ্ছে থ্রি ইন্টু ওয়ান টু দি পাওয়ার জিরো, ওয়ান টু দি পাওয়ার জিরো মানে হচ্ছে ওয়ান, তাহলে থ্রি ইন্টু ওয়ান ইকুয়াল টু থ্রি, টু বসালে থ্রি, যেমন কি ভগ্নাংশ বসাই মাইনাস থ্রি বাই ফাইভ, সেক্ষেত্রেও আসছে থ্রি, প্রত্যেক ক্ষেত্রে থ্রি আসছে। তার মানে শূন্য বাদে যে কোনো বাস্তব সংখ্যা বসাই না কেন কোনো দিন এর মান জিরো আমি পাবো না, সব মানে থ্রি আসছে, জিরো আমি পাবো না। আর জিরো যদি না পাই তাহলে আমি শূন্যও পাচ্ছি না, মানে জিরো পেলে সেই মানটাকেই তো আমি শূন্য বলবো। তো যেহেতু কোনো মানের জন্যই জিরো আসছে না, তাই থ্রি ধ্রুবক বহুপদী সংখ্যামালাটির কোনো শূন্য নেই। এখানে এক্সের মান নট ইকুয়াল টু জিরো কেন বলছি, মানে সমস্ত বাস্তব সংখ্যাগুলো নিচ্ছি কিন্তু জিরো কেন নিচ্ছি না, জিরো যদি নিই তাহলে এই ফর্মটা চলে আসবে জিরো টু দি পাওয়ার জিরো, যেটা অনির্ণেয়, তার জন্য জিরো মানটাকে আমরা নিতে পারবো না, বাকি সমস্ত মান আমরা নিতে পারবো। তাহলে কি দাঁড়ালো, থ্রি ধ্রুবক বহুপদী সংখ্যামালাটির কোনো জিরো নেই, কোনো শূন্য নেই। ঠিক তেমনই যদি থ্রি না বলে আমি মাইনাস ফাইভ বলতাম, তাহলে মাইনাস ফাইভকে লেখা যেত মাইনাস ফাইভ ইন্টু এক্স টু দি পাওয়ার জিরো, সেক্ষেত্রে একই জিনিসটা খাটতো, তাহলে মাইনাস ফাইভ ধ্রুবক বহুপদী সংখ্যামালাটিরও কোনো শূন্য নেই। তাই আমরা বলতে পারি জিরো পলিনোমিয়াল বাদে, এটা খুব একটা ইম্পর্টেন্ট জিনিস, জিরো পলিনোমিয়াল বাদে, জিরো পলিনোমিয়ালটাও কিন্তু একটা কনস্ট্যান্ট পলিনোমিয়াল, জিরো পলিনোমিয়াল বাদে বাকি সমস্ত কনস্ট্যান্ট পলিনোমিয়ালের কোনো শূন্য নেই। আরেকবার বলছি, জিরো পলিনোমিয়াল বাদে কোনো ধ্রুবক বহুপদী সংখ্যামালার শূন্য নেই। তাহলে জিরো পলিনোমিয়াল বাদে কেন বলছি, তাহলে জিরো পলিনোমিয়ালে কি কোনো শূন্য আছে, চলো দেখা যাক। তাই দেখো লিখেছি শূন্য বহুপদী সংখ্যামালার শূন্য কি হবে, শূন্য বহুপদী সংখ্যামালা তাকে বলা হয় জিরো পলিনোমিয়াল, তাহলে জিরো পলিনোমিয়ালে শূন্য কি হবে, জিরো পলিনোমিয়াল মানে জিরো, তো এটাকে লেখা যায় জিরো ইন্টু, কেউ লিখতে পারে জিরো ইন্টু এক্সের স্কোয়ার। এবার আমি দেখব এক্সের কোন মানের জন্য এই টোটালটার মান শূন্য হবে। এখন তুমি দেখো এক্সের তুমি যে কোনো বাস্তব মান বসাও না কেন তার সঙ্গে শূন্য গুণ আছে, তাহলে সেটা শূন্য হবে। তাহলে এক্সের সমস্ত বাস্তব মান এই এটাকে সিদ্ধ করছে, তার মানে এক্সের এক্সের সমস্ত বাস্তব মানের জন্য, এখানে দেখো এক্সের মান আমি যা খুশি নিতে পারি, পজিটিভ নেগেটিভ ভগ্নাংশ শূন্য যা খুশি নিতে পারি, সমস্ত যে কোনো মান বসায় না কেন দেখো জিরো গুণ আছে, তার মানে এই টোটাল জিনিসটা জিরোই আসবে। তাহলে এক্সের সমস্ত বাস্তব মানের জন্যই এই শূন্য, এই জিনিসটা শূন্য আসছে, তার জন্য আমি লিখেছি দেখো প্রত্যেক বাস্তব সংখ্যাই হবে শূন্য বহুপদী সংখ্যামালার শূন্য, প্রত্যেক বাস্তব সংখ্যাটাই হচ্ছে জিরো পলিনোমিয়ালের শূন্য। তাহলে টোটাল জিনিসটা কি দাঁড়ালো, ওই জন্য বলেছিলাম জিরো পলিনোমিয়াল বাদে, জিরো পলিনোমিয়াল কিন্তু একটা কনস্ট্যান্ট পলিনোমিয়াল, জিরো পলিনোমিয়াল বাদে কোনো কনস্ট্যান্ট পলিনোমিয়ালের শূন্য নেই, আর জিরো পলিনোমিয়ালের শূন্য হচ্ছে সমস্ত প্রতিটি বাস্তব সংখ্যা, প্রত্যেক বাস্তব সংখ্যায় শূন্য বহুপদী সংখ্যামালার শূন্য। এবার আমরা চট করে কষে দেখি 7.2 যে অঙ্কগুলো রয়েছে একটু দেখে নিই। এক নম্বর এফ এক্স যদি এটা হয় তাহলে এফ জিরো এফ ওয়ান এফ থ্রি কত হবে, এফ জিরো দেখো এফ এক্স লিখেছি তাহলে এফ জিরো কত হবে, মানে এক্সের জায়গায় জিরো বসবে, এক্সের জায়গায় জিরো বসিয়ে দিলাম, ক্যালকুলেশন করে পেলাম মাইনাস সিক্স, তাহলে এফ জিরো ইকুয়াল টু মাইনাস সিক্স, এরকম করে এফ ওয়ান এফ থ্রি
বের করতে পারবে, দুয়ের গুলো একই রকম ভাবে তোমরা বের করতে পারবে। এবার তিনের গুলো নিচের বিবৃতিগুলি যাচাই করি, মানে ঠিক না ভুল আর কি। পি এক্স সমান এক্স মাইনাস ওয়ান বহুপদী সংখ্যামালার শূন্য হচ্ছে ওয়ান, তার মানে এক্স এর জায়গায় ওয়ান বসাবো, দিয়ে দেখবো মানটা শূন্য আসছে কিনা। যদি এক বসা হয় তাহলে ওয়ান মাইনাস ওয়ান শূন্য, শূন্য আসছে, তাহলে এই বহুপদী সংখ্যামালাটির শূন্য হচ্ছে ওয়ান। এরকম করে মান বসি বসি দেখবো সেই মানগুলো শূন্য হচ্ছে কিনা। চার নম্বর, নিচের বহুপদী সংখ্যামালাগুলির শূন্য নির্ণয় করি। যেমন ধরো আমি নিচের চারের দুই, এই বহুপদী সংখ্যামালাটার শূন্য বের করতে বলেছে, তার মানে আমি এফ এক্স ইকুয়াল টু জিরো করবো, কারণ আমি বলেছি এক্সের সেই মানগুলো, এক্সের কোন মানের জন্য এফ এক্স জিরো হবে সেই মানগুলোকেই বলবো আমি এফ এক্স বহুপদী সংখ্যামালার শূন্য। তাহলে এখানে শূন্য বের করতে গেলে এফ এক্স ইকুয়াল টু জিরো করতে হবে, বা সেভেন এক্স প্লাস টু ইকুয়াল টু জিরো, বা এক্স সমান হচ্ছে মাইনাস টু বাই সেভেন। এই যে এক্সের মান বেরোলো, এই মানটি হলো এফ এক্স বহুপদী সংখ্যামালার শূন্য। এরকমভাবে চারের বাকিগুলো হবে, তাহলে এই পর্যন্ত তোমরা করতে পারবে। আজকে এই পর্যন্তই, পরের দিন অন্য ভিডিও নিয়ে আসবো। ধন্যবাদ।